অলরাইট, আই এম সরি ফর ইন্টারাপ্টিং, কিন্তু প্লেন স্পটিং ভিডিওটা কন্টিনিউ করার আগে আমি আপনাদেরকে এই ভিডিওটা দেখাতে চাচ্ছি। এনজয়। প্রথমবার প্লেনে উঠলাম, তখন আমার স্বপ্ন পূরণের সব রাস্তা বন্ধ। হেরে যাও না, ঠিক সুযোগ পাবে নিজেকে প্রমাণ করতে। কি করছো কি? কন্ট্রোল রুমের সঙ্গে কমিউনিকেট করো। জানি সব ধ্বংস হয়ে যাবে, তাও একটা শেষ চেষ্টা করব। তিতলি কি পারবে এই অসম্ভবকে সম্ভব করতে? তিতলি মহাসপ্তাহ।